যে মাথার যে চামড়াটা এটাকে ছাড়িয়ে নেওয়া লাগবে। এই যে দেখুন কতখানি গিলে বেরোইছে। বন্ধুরা এই যে দেখুন মাথা কিন্তু কাটা হয়ে গেছে, আর অল্প একটু আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সাথী কিচেন ব্লগে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা এই যে দেখুন বিশাল বড় একটা গরুর মাথা আব্বা আনছে, তো আজকে এটা রান্না করা হবে আর কাটাকুটি হবে। তো সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। বাসায় দেখুন সুজি ধার দিচ্ছে আর আমি শুধু দেখছি। বন্ধুরা এই শীতের সময় অনেক দিন পর এরকম বড় একটা মাথা আনা হয়েছে, আর শীতের সময় রান্না করা হবে, দারুণ হবে। না না, সন্ধ্যা থেকে কিন্তু রুটি বানাবা। রুটি দিয়ে গরুর মাথা কিন্তু অনেক মজা। আস্তা গরুর মাথা, আস্তা মাথা কি খাইতে পারবো? রান্না করবো তুমি এটা কাটার পরে। আস্তা গরুর মাথা আগে এই যে মাথার যে চামড়াটা এটাকে ছাড়িয়ে নেওয়া লাগবে। মাথার চামড়াটাও কিন্তু অনেক পুষ্ট ভাবি, এই যে অনেক মোটা মাথার চামড়া কিন্তু খাওয়া যায়। হয় মুরগি ভাগতে হবে না। আয় না কে চামড়াটা ছাড়ানো হয়ে গেছে। গরুর চোখ দুটো কিন্তু সুন্দর ভাবে। তোমার চোখে লাগাই দেবো না, বড় চোখ মানে ওর ওর হিসাবে চোখ সুন্দর। বন্ধুরা জান্নাতের কিন্তু চোখ দুইটা পছন্দ হচ্ছে, জান্নাতের চোখ দুইটা মুনা করে দেওয়া হবে। না চলো, এমনি ও হিসাবে ওর চোখ অনেক সুন্দর। এবার শিং কাটা হবে। মাথাটা কিন্তু মেলা বড়, অনেক বড় বড় গরু। 11 কেজি ছিল তো। বাড়তে সাবধানে। এত শক্ত। চামড়াটা ছাড়ানো হয়ে গেছে শিং সহ। ঝিলু রাখার জন্য একটা বাটি। এই যে দেখুন কতখানি গিলে বেরোইছে। ধরাই দিছে পুতের বর কাছে, জাগাইতেই পারতেছে না। এটা কিন্তু জিব্রা, আর এই মাথার গ্রোসি এই। দাঁতের পাটি। বন্ধুরা মাথাটা কিন্তু একেবারে ছোট না, অনেক বড়। ওজন হয়েছে 11.5 কেজি। তো এরকম করে ছোট ছোট করে পিস করে নেবে।
গোছের কালার। বন্ধুরা প্রথমবার তো, এর পরের বার বড়াটা আনলে একটু সাইজ করে করবেন। 3 টুকরা হবে, 2 টুকরা মানে বড় বড় টুকরো খাবে। হ্যাঁ, জিবড়াটা কিন্তু ভালোই লাগে, গোছের সেই মাথার গোছটা দারুণ লাগে। দারুণ লাগে। এই ভাবি তুমি ওই নিয়ে খাওয়া শুরু করো আগে থেকে। বন্ধুরা এই যে দেখুন মাথা কিন্তু কাটা হয়ে গেছে, আর অল্প একটু আছে। তো কেমন লাগলো এই যে গরুর মাথা কাটা ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।